চাকা মার আর তো এদিকে পাল খুলবা পাল খুলি দুটো তুলো চাকা দিয়ে হ্যাঁ আর যারা জ্যাকটা একটু নামাই গো তোলা আছে না কিংবা তাহলে তোমার দিকটা একটুখানি ডাউন করো হ্যাঁ তখন তোমার দিকটা একটু ডাউন করো একবার এখানে ঠিক দিই তোমার দিকটা একটু ডাউন করো তাহলে জ্যাক ইয়ে হয়ে আছে কি চলে তো সুজা করে মারা তাহলে হবে আপনি মার এই তেল আসছে তেল রাহুল মারছিস না, রাহুল মারছিস না। তেল আসছে আমি মারবো? তেল মারো চলে এলো তেল চলে গেছে না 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 আস্তে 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 এটা উপর দিয়ে যাবে নাকি? উপর দিয়ে না ফিল্টার উপর দিয়ে ফিল্টার উপর দিয়ে এই ফুলটা ফিল্টার উপর দিয়ে কারণ আপনি ফিল্টার কিছু না আবার তুমি জেল যাক বাবা মাথা ডাউন করো একটু ডাউন করা হবে না একটু পরে করলে পার করবো তুমি কেন পিছনে রড লেগে গেছে হ্যাঁ? মাথা ডাউন না করলে পরে এই রাহুল মারা তুলো চাকা মারো ঠিকবো ফিল্টার উপর থেকে কিন্তু হ্যাঁ দাঁড়াও এই ওরিং ভিতর দিয়ে নাকি দাদা ওরিং ভিতর দিয়ে ভাই হ্যাঁ নাও যাক ব্রেক রড এইটা দিয়ে দে তোমার হলো না হয়নি এটা তো তুলতে হবে কিন্তু হ্যাঁ কোনটা পড়িয়ে বেকার বড় যা চাইতে ভেঙে যাক পরে বলে যাক যাও টাকা টাইম ছাড়ো। টাকা টাইম দেবে আরে তোমরা ছাড়ো না চলে আসছে রে উপর তুলতে হবে আরে তুলো ছেড়ে তুলো সবাই তো তোমার ডুবে তেল পড়ে গেল হ্যাঁ? চাকা মারো পিছনে চাকা চাকা মার এখন একটু তুলতে হবে একটু আরে যাক পিছন দিকে যাক পিছন দিকে যাক যাক দাঁড়াও পড়ে যাক তেলটা পড়ে যাক পুরো যাক বাস আসুক দাঁড়াও চলো এই তুমি ছেড়ে দাও হ্যাঁ মাল ছেড়ে দাও তুমি এই সবাই এটা উপরে আপনি মিডিলে থাকে এটা ধরি থাকো ওটা নামিয়ে দাও হ্যাঁ নিচে নামিয়ে দাও এটা উপরে থাকবে তো ব্রেকটা উপরে থাকে হ্যাঁ এটা উপরে থাকবে আর ওইটা নিচেতেই থাকবে এই একটু বার করো আগে একটু বার করো এটা বেরিয়ে যাবে ব্রেক থেকে বেরিয়ে যাবে দাদা মানে এইটু বার করো তবে তো একটু উঠবে উপর দিকে কোনটা এই মালটা ওটা না গো হ্যাঁ উপর দিকে তো না নিচে গিয়ার বক্সে গিয়ার একটু রাহুল চাকা মার রাহুল আমি মারবো এই দাঁড়া মারতে চাকা মারতে রাহুল তুমি মেরো না তোমরা মারো আমি মারবো হ্যাঁ মারো। ওকে ঠিক গেল কিন্তু এইদিকে ওখানে ফাঁসে গেল রাহুল তুমি ও পাল্টে গিয়ে যাবে এটা আমি ধরেছিলাম এইটা তুলতে হবে শূন্য হয়ে ও ঠিক আছে বডিটা এখানেই আসবে না ব্রেকটা নিচে থাকতো না না উপরে যাবে কি হ্যাঁ? মানে এইখান থেকে এসে এটা এতটা উপরে চলে এসছে এটা তল দিয়ে যাবে তল দিয়ে যাবে এই দুটো এখানে লাগবে এটা এইখানে এলে এতটা খারাপ হয়েছে না এটা বিকেলে হ্যাঁ এবার হবে এইটা দিয়ে যাবে এই যে আরাম করে যাবে নিচে থাপ করে উপর থেকে ভিতরে লাগবে না বডি টাচ হয়ে এই ছেড়ে দে চিপেছিস সাথে ছেড়ে দে ধরো মাঠে ঢুকে দেবে পকেট ঢুকে দেবে চলো চারটা বার করো চলো আস্তে আস্তে এইখানে নাটে কোথাও লেগে আছে দেখো বডি টাচ হবে এটা ভিতরে ঢুকবে আবার ব্যাকে দাও আবার ব্যাকে দাও এবারে ধরে তুলো মার্কেট তুলো অভাব নাই তুমি ওই টানতে হবে না মার্কেট ঠিক আছে ঠেলো দাদা ঠেল ফেলে সকালে যাবে
ঠেলো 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 করে দিয়েছে। নাও, মারো। এর সাথে ছিল ঘুরা। পিঠেটা ঘোরাতো, পিঠে সকেট লাইন দেখো। লাইন লিবে মারো। দাও। জবটা ঠিক লাগানো ছিল। জকে ওর লিলছে দাঁতাতে লিলে, গিয়ে হচ্ছে দাঁতাতে লিলছে। কতটা ছিল? হ্যাঁ? ছেড়ে ধরিও। হ্যাঁ নিয়ে নিচে এবার ঢুকে গেল দেখো। মারো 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 মারো। আটুবে। এই লিলিছে দাঁতাতে মার ধরিয়েছে। সাইড দাও লিলি দে। ঠিক আছে ঠিক আছে স্বীকার করলাম আমি জানি না কার্টুন সেটিংটা তো একটা তোমার তো দিতে আছে। ভুল আমি এটা আর হবে না। ভালোটা নিলে এটা আমাকে দিতে পারো। এটা টাটা রেঞ্জ। হ্যাঁ এটা কি ভেনু না তারপরে এই টাকা দিছ না তো আমার। তারপরে তাছাড়াও নাট খুলতে হবে। তুমি 17টা 17 নম্বরটা আমি খুলছিলাম বান খুলে দিলে